আলহামদুলিল্লাহ আজকে সকালে গেট খুলে খামারে ঢুকলাম, কেবল রোদ উঠছে। এখন প্রথম যে বাচ্চাটা হয়েছিল ওটা ঘুমাইতেছে, আর পরের দিনকে আর একটা ছাগলে দুইটা বাচ্চা দিছে, ওই বাচ্চা দুইটা ঘুমাইতেছে। বাংলা ছাগলও ঘুমাচ্ছে, দুইজন উঠছে। আর বিদেশি ছাগল গুজরি সব কটাই ঘুমাইতেছে, একটা উঠছে কেবল। আর বাকি সব কটাই ঘুমাচ্ছে এখনো। সকাল হয় না এখনো। লাইট জ্বালাই দিছে, এরকম লাল লাইট 200 ওয়াটের প্রায় 8টা লাইট 9টা লাইট লাগানো আছে। তো গরম পেয়ে সবাই ঘুমিয়ে যাচ্ছে, ঠান্ডার আবহাওয়া এরকম বুঝতেছে না এখনো। ঠান্ডা এরকম পড়ে নাই, বাকি আল্লাহ মালিক, দেখি কী অবস্থা হয় বেশি ঠান্ডা পড়লে।